কেন? তুমি আছো? আমি আছি। কেন, আমি তোমার কি হবো? জামাইবাবু। জামা বাবু? ও, কানে তোমার কি ঝুলছে তা? বল। বিয়ে করেছো আর কানে উঠে গেছে। এই পাঞ্জাবিটা কেমন চিনা চিনা লাগছে। এ কি গো শোনা, কি? এই পাঞ্জাবিটা কার? তোমার পাঞ্জাবি? আর আমার পাঞ্জাবি ওকে দিয়েছো কেন? আসছে পাঞ্জাবিটা তোকে তো কিরকম খেজুর গাছে বস্তা ঝুলছে। আর তুই এটা কি করেছিস? সায়া? ধুতি। ধুতি? বাবা, তা তোমার বউকে একদিন দেখা করিও, কবে নিয়ে আসবে? কাল। কাল? তুমি হ্যাঁ আর কাল এই দুটোকে কাট করে বলো, তাই তো? কাট করে আর কিছু বলো? হ্যাঁ। হ্যাঁ। এই কোল্ড ড্রিঙ্কস দাও, খা একটু ঠান্ডা হোক। কানে বল উঠে, এই বল ঝুলছে।